এই দেশ আমার ৩.৫ হাত ভূমি, তবুও এর ভেতর লুকিয়ে আছে আমার সমস্ত অস্তিত্ব, আমার সমস্ত স্মৃতি। বিষণ্ণ আলোয় ঢাকা এই বাংলায় নদীর ধারে ঝুঁকে পড়ে মেঘ, প্রান্তরের দিগন্ত নীরব হয়ে তাকিয়ে থাকে, আর সেই নীরবতার মাঝেই বয়ে যায় এক গভীর অদৃশ্য স্রোত, যা আমাকে বারবার ডেকে বলে, এটাই তোমার ঘর, এটাই তোমার দেশ। এই মাটিতে মানুষের ঘাম ঝরেছে, রক্ত মিশেছে ধান খেতে, তবুও বিশ্বাস হারিয়ে যায়নি পুরোপুরি। আজও কেউ কেউ স্নানের আগে নদীকে প্রণাম করে, কিন্তু সেই পবিত্রতার পাশাপাশি অন্ধকারও ছড়িয়ে আছে। নদীর বুকে ভেসে বেড়ায় লুঠেরা আর ফেরারিরা। শহর ও বন্দর জুড়ে অগ্নিবৃষ্টি, বাজারে নিষ্ঠুরতা আর গ্রামে হিংসার ছায়া। বড় বড় প্রাসাদের আড়ালে লুকিয়ে থাকে কাপুরুষতা, আর চারিদিকে ছড়িয়ে পড়ে বুলেট, বিস্ফোরণ আর ছদ্মবেশী প্রতারণা। তবুও এই অন্ধকারের মাঝেই আলো আছে। বৃষ্টি ভেজা সকালে হঠাৎ জন্ম নেয় এক অপূর্ব ভোর। পূব দিকের আকাশ থেকে নতুন সূর্যের উদয় হয়। বাতাবি লেবুর গাছে জোনাকির ঝিকিমিকি, শিশির ভেজা ঘাসে কাঁপে নীরব সৌন্দর্য। যেন প্রকৃতি নিজেই বলে, সব কিছু শেষ হয়ে যায়নি, আর আছে স্মৃতি, যা কখনো প্রতারক, কখনো আশ্রয়। এই স্মৃতির আশ্রয়েই আমরা অতীতকে মনে করি। ছুটে যাই ছেলেবেলায়, ছুটে যাই সেই সব সোনালি দিনগুলো। ভাবনায় ভেবে ওঠে সেই সব সকলের কাছে মিশে যাওয়া এক বিকেল বেলা, গোধূলির আলোয় মিশে যাওয়া গঙ্গার ঘাটে বসে এক কাপ চা খাওয়া। কুয়াশার ভেতর দিয়ে এক শিশু ভোরের স্কুলে যায়। নিথর দিঘির ধারে এক বক বসে থাকে। মন্থর বিকেলে শিমুল তুলোর উড়াউড়ি, পরিশ্রমী মানুষের পাশে শিউলি ফুলের মতো কোমল হাসি। খেজুর রসের গন্ধ, দুপুরে আকাশে চিলের তীক্ষ্ণ ডাক, সব মিলিয়ে এক জীবন্ত স্পন্দিত পৃথিবী। এই সব কিছু মিলিয়েই আমার দেশ, আমার মাটি, আমার জন্মভূমি, আমার সত্তা, আমার নিঃশ্বাস, আমার প্রশ্বাস। তাই নির্বাসন শুধু স্থানচ্যুতি নয়, এ যেন নিজের অস্তিত্ব হারানোর শামিল। এই মাটি থেকে বিচ্ছিন্ন হওয়ার যন্ত্রণা এত গভীর, এত অসহনীয় যে তার চেয়ে মৃত্যুই যেন সহজ বলে মনে হয়। এই কারণেই যদি কখনো আমাকে নির্বাসন দেওয়া হয়, তবে সেই বিচ্ছেদের বেদনার চেয়ে শেষ বিদায় বেছে নেওয়াই হয়তো আমার কাছে সত্য হয়ে উঠবে।